এই যে একটা মেয়ে অনেকগুলো রুটি নিয়ে আসছে। একটু আগে বলছিলাম না যে এখানে সিগল আছে, দেখেন এগুলোকে সিগল বলা হয়। কি পরিমাণে পাখি! কারণ এদেশের মানুষরা পাখিকে ডিস্টার্ব করে না, ওরা যথেষ্ট ফ্রেন্ডলি। কারণ ওদেরকে কেউ মাইরা খায় না আর কি। আই মিন বুঝতেই পারছেন এরা তো ধনী দেশ, যার ফলে পাখি খাওয়ার প্রয়োজন বোধ মনে করে না। এই যে পাখিগুলো, ইটস রিয়েলি বিউটিফুল। অ্যাজ ইউ ক্যান সি, একটা মেয়ে রুটি নিয়ে আসছে, খাওয়াচ্ছে। আমি যদি একটু মেয়েটাকে দেখাই জুম করে, এই যে দেখেন, এই যে ও খাওয়াচ্ছে। আমরাও মাঝে মধ্যে কাজ করি, আমিও করি। যথেষ্ট মনে শান্তি পাওয়া যায়। আই মিন, এই যে দেখেন পাখিগুলো কী পরিমাণে উঠছে, প্রচুর পরিমাণে পাখি। আপনি যে কোনো জায়গায় এরকম ইয়া করলেই, রুটি টুটি নিয়ে আসলে প্রচুর পরিমাণে পাখি দেখা যায়। পাখির অবাধ বিচরণ এই দেশে। Look at this. How many seagull and কবুতর? এই যে দেখেন, ওরা যাচ্ছে না, কিন্তু আমি কিন্তু ওদের খুব কাছে, যাচ্ছে না। কারণ ওরা জানে যে আমাদেরকে এরা মারবে না। কারণ ওরা ওদের চোখের সামনে কোনো সময় মানুষকে ওদেরকে মারতে দেখে নেয়। এই যে ওরা বসে আছে, আমি ভিডিও করতেছি, ওরা আমার দিকে তাকিয়ে আছে। How many there are? যাই হোক, তো এই তো খাবার শেষ। দুইটা রুটি নিয়ে আসছিল, আমি দেখছি বড় বড় রুটিগুলো খাওয়া হয়ে গেছে। ওরা স্টিল হাংরি লুকস লাইক। একটা বার্ডের খুব, এইটা অনেক সুন্দর, এটা একটা ছবি তুলে নিই। যথেষ্ট হৃষ্টপুষ্ট।